হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু ব্যাক এসএ রোড সেন্টার। এখন আপনাদের দেখাবো কিভাবে লক ফিটিং করতে হয়। লক ফিটিং নিয়ে কোনো বিভ্রান্তির কারণে অনেকেই এই লক ফিটিং নিয়ে অনেক বিভ্রান্তিতে পড়ে। আসলে এখন হলো প্রযুক্তি যুগ। প্রযুক্তি এতই সহজ করছে যে আপনারা যে কোনো ইউটিউব চ্যানেল সার্চ দিলে পেয়ে যাবেন যে কীভাবে লকটা ফিটিং করতে হয়। চলুন এখন আমরা দেখাচ্ছি আমরা কীভাবে লকটা ফিটিং করতেছি। সর্বপ্রথম লকগুলো এইভাবে থাকবে, লকটা এইভাবে থাকবে আপনাদের সামনে। এইভাবে একটা প্যাকেট হবে, প্যাকেট থেকে আপনারা একটা লক হাতে নেবেন, হাতে নিয়ে স্ক্রু ড্রাইভার হাতে নেবেন। স্ক্রু ড্রাইভার হাতে নিয়ে এই যে একটা ছিদ্র দেখেন, এই ছিদ্রের মধ্যে একটা নাট আছে। এই নাটটা আপনারা খুলবেন, এই নাটটা আপনারা খুলবেন স্টার ড্রাইভার যা খোলার পরে এই যে নাটটা খুলবেন। নাটটা খুলে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই নাটটা খুলবেন, নাটটা খুলবেন। দেখেন নাটটা খুললে দুইটা পার্ট একসাথে করতে, দুইটা পার্ট দুই হাতে নেওয়ার পরে এই একটা নাট আছে দেখেন, এই ছোট্ট একটা নাট আছে। এই নাটটা দিয়ে আপনার ইচ্ছা মতো যেদিকে দরজা ডান বাম আছে ওদিকে ঘুরে নেবেন, ব্লকটা ঘুরে এইভাবে লাগাইবেন। এখানে লাগাচ্ছি দেখেন, এই লাগাইলাম। লাগানোর পর এই নাটটা আবার যেখান থেকে হচ্ছে সেখানে ফিটিং করে দেব। যেখান থেকে নাটটা খুললাম আমরা সেখানে ফিটিং করলাম। লক লাগান একেবারে সহজ, বিভ্রান্ত কিছু হতাশা কিছু। এই যে নাটটা আমরা নিলাম, ফিল্ডার বিপরীত এই একটা আছে, এই পাশের খাতেলটা আপনার খুললাম। খুললে আমরা নাটটা এই যে সেম জিনিস সেমভাবে করলাম। খোলার পর এই লাগিয়ে নিলাম, আমরা এই লাগিয়ে নিলাম। লাগানোর পরে এইটা আবার আমরা টাইট দিয়ে নিলাম। ভালোভাবে টাইট দিয়ে নেবেন যাতে এটা নড়বড় না করে, ভালোভাবে টাইট দিয়ে নেবেন। নিচে নেওয়ার পরে দেখেন আগে বিপরীত দিক ছিল কীভাবে ছিল, প্রথম ছিল এইভাবে, আমাদের এইভাবে লকটা এইভাবে যখন আমরা দরজাতে লাগাবো ঘুরে নিচ্ছি এইভাবে হয়ে গেছে দেখেন। এখন একটা দরজার সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। এখন কি করবেন আপনারা, আরেকটা কাজ আছে, এই চাবি, এটা চাবি আছে, এই চাবিটা কীভাবে লাগাবেন সেটা দেখাচ্ছি। এখন আমরা এই চাবিটা লাগাবো। এই যে এই ছিদ্রতে একটা ছিদ্র, এই ছিদ্রতে এই চাবিটা আমরা বসাইছি, এই ছিদ্রের চাবিটা আমরা বসাইছি দেখে, ছিদ্রের চাবিটা আমরা বসাইছি। চাবিটা বসানোর পরে চাবিটা আটকানোর জন্য আপনাদের জন্য একটা ছোট পাস দেওয়া আছে। এই পাসটা কীভাবে লাগাবেন তাও দেখাচ্ছি। এই চাবিটা বসানোর জন্য আপনারা এই যে এখানে সুন্দরভাবে বসাইবেন। বসানোর পরে এই পাসটা লাগাইবেন, এই ছোট্ট একটা পাস আছে, এই পাসটা এই দিবেন। দেওয়ার পর এই পাসটা লাগানোর জন্য এই ছোট্ট একটা নাট আছে দেখেন, এই নাটটা এই যে এই নাটটা এইখানে দিবেন। দেওয়ার পরে আলতোভাবে স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট দিয়ে নেবেন, স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট দিয়ে নেবেন, সুন্দর করে টাইট দিয়ে নেবেন। নাটটা যেন সমানভাবে থাকে, আমরা টাইট দেওয়ার জন্য নাটটা যেন সমানভাবে থাকে। দেখেন আমি টাইট দিতেছি, আমি টাইট দিয়ে নিলাম, সমানভাবে আমি টাইট দিয়ে নিলাম। টাইট দিয়ে নেওয়ার পরে এখন এই দেখেন আমাদের চাবিটা লাগিয়ে গেল, এই যে চাবি। এখন আমাদের চাবি দেবো, চাবি লাগার পরে আরেকটা কাজ আছে। এই যে এখন চাবি লাগানোর পরে এখানে একটা রড আছে, এটা একটা আমার আছে একটা রড। এই রডটা আপনি এই ছিদ্রের মধ্যে দিবেন, এই রডটা এই ছিদ্রের মধ্যে দিবেন। দেওয়ার পরে এখানে আবার দুটা নাট থাকবে, ভালো করে দেখুন, এই দুটা নাট থাকবে। এই দুটা নাট আপনারা এইভাবে খুলে নেবেন, দুটা নাট এইভাবে দুটা নাট খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এই দুটো নাট লাগাবেন আপনারা এই জায়গায়। এই যে এই একটা ছিদ্র, এই একটা নাটের মধ্যে দেখেন লকের সাথে, ভালো করে ফলো করুন, এটা নাটের মধ্যে আছে, লকের সাথে এই নাটটা এই জায়গায় লাগাইবেন। সেমভাবে দুইটা নাট দুই পাশে লাগাইবেন, দুইটা নাট দুই পাশে লাগাবেন। লাগানোর পরে এই যে আমাদের এই লক, এই লক এই ছিদ্রটা যাবে, এটা এই ছিদ্রতে যাবে, এটা একটু ভালো করে ফলো করুন। এখন আমাদের লকটা কমপ্লিট, এখন আমাদের লক কমপ্লিট হওয়ার পরে এই যে নাটটা আছে, এই নাটটা এই ছিদ্রতে দিবেন, এই নাটটা এই ছিদ্রতে দিবেন।
এই সি দুটো তুলবে, আলতোভাবে টাইট দিবেন, সমানভাবে এমনভাবে টাইট দিবেন যাতে টাইট 19-20 না হয়। টাইট যদি 19-20 হয় সেক্ষেত্রে লাগাইতে আপনাদের অনেক কষ্ট হবে এবং লক পাঞ্চ করবে না। লাগাইতে অনেক কষ্ট হবে, লক পাঞ্চ করবে না। আর যদি আপনারা না বোঝেন, ভিডিওটা ভালো করে কয়েকবার দেখবেন, দেখলে অতি সহজ হবে। এই যে এই সাইডটা আছে, এই সাইডটা লকের বিপরীত সাইডে যাবে, এটা যাবে দরজার ব্যাক সাইডে, আর চাবি থাকবে দরজার ফ্রন্ট সাইডে, চাবি থাকবে দরজার ফ্রন্ট সাইডে। চলুন বন্ধু, এখন আমার দেখি যে দরজাতে কীভাবে ফিটিং হবে। আমরা লক ফিটিং করলাম, এখন দরজায় কীভাবে ফিটিং হবে সেটা আমরা দেখাচ্ছি। আশা করি সবাই ভিডিওটা ভালো করে দেখবেন, একটু হলেও আপনাদের হেল্পফুল হবে। হ্যাঁ, এখন বলতে আমরা দেখাবো কীভাবে লাগে। এখন দেখতে পেয়েছেন যে আমরা কীভাবে লাগাইতেছি লকটা স্পষ্ট আকার দেখেন। এই যে এই লক আমাদের দুই পাশে, এই আমি হাতে এই রডটা নিলাম, যে রডটার কথা বলছিলাম, হাতে রডটা নিলাম, নেওয়ার পরে এই যে আমরা আগে এই রডটা ঢুকাইলাম, এই রডটা আমরা ঢুকিয়ে নিলাম। দেখেন কি সুন্দর করে এই যে এই রডটা আমি ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পর এই ফ্রন্ট সাইডটা আছে, এই ফ্রন্ট সাইডটা আমি দিলাম, একটু ফলো করেন। এই রডের মধ্যে ফ্রন্ট সাইডটা আমি দিলাম, দেখতে তো পাচ্ছেন। এই যে এটা হলো ব্যাক সাইড আমাদের। এই যে যেহেতু এখানে পুশ করে আমরা ভিতরে ওয়াশরুমের ভিতরে পুশ করতে হবে, পুশ করার জন্য ওয়াশরুম ভিতরে পুশ করতে এই জন্য এই লকটা, এটা হবে ব্যাক সাইডে, এই পুশটা হবে ব্যাক সাইডে। এখন এটা দেবো আমরা ব্যাক সাইডে। চলুন দিচ্ছি ব্যাক সাইডে। ব্যাক সাইডে দিলাম, ব্যাক সাইডে দিলাম। তারপর এখন আমরা দুটো নাটের কথা বলছি, নাট টাইট দিয়ে নিতে হবে ব্যাক সাইডে। এই দুটো নাট ব্যাক সাইডে দিবেন, ব্যাক সাইডে দিয়ে টাইট দিয়ে দিবেন। এই যে আমরা ব্যাক সাইডে দিয়ে টাইট দিয়ে নিলাম দুটো নাট। এখন দেখেন আপনারা যে যেইভাবে বলছি আমি ওইভাবে হয়েছে কিনা, যেভাবে বলা ছিল যে আমাদের ওইভাবে আসে কিনা। এই যে এই হলো আমাদের ফ্রন্ট সাইড, এই হলো আমাদের ফ্রন্ট সাইড দরজার, এই হলো চাবি, এই হলো লক। এই যে আমাদের ব্যাক সাইডটা, এই যে আমাদের ব্যাক সাইড, সুন্দর করে দেখেন। এই যে আমাদের ব্যাক সাইড, দরজার ব্যাক সাইড। এখন যে আমি বলছি যে আমাদের দরজাগুলো এখন লক লাগানে অনেক সুন্দর এবং আকর্ষিত হয়েছে। লক লাগানোর পরে আমাদের দরজাটা অনেক সুন্দর এবং আকর্ষণীয়ভাবে ফুটে উঠছে। লক লাগানোর পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে এসএরও সেন্টার থেকে যে কোনো পণ্য কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন। চায়না হাই টেম্পার গ্লাস ডোর বলতে অবশ্যই চায়না হাই টেম্পার গ্লাস ডোর, হাই টেম্পার লেখা আছে, দেখে শুনে বুঝে কিনবেন। আশা করি সবাই আমার ভিডিওটা ভালোভাবে দেখছেন, বুঝছেন বা বোঝার চেষ্টা করছেন, এবং কি যদি না বুঝে থাকেন তাও আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।